মায়াপুর জব মন্দির তোমরা যদি কখনো মায়াপুর ঘুরতে যাও তখন এই মন্দিরটা হয়তো দেখে থাকবে বা হয়তো না দেখে থাকবে কারণ এই মন্দিরটা একেবারেই আউটসাইডে এই মন্দিরের নাম হল জব মন্দির এই মন্দিরের নামকরণ হয়েছিল এক বিশেষ কারণে কিন্তু তার আগে দেখে নেব এই মন্দিরে প্রবেশের আগে বাগান পেরিয়ে ফোয়াডার কিছু জলোচ্ছ্বাস তখন ছিল বিকেলবেলা পাঁচটা আমি আর আমার বন্ধু বেরিয়ে গেলাম এই বাগান চত্বরটা ঘুরে দেখার জন্য বিকেলবেলায় অনেক মানুষ ঘুরে বেড়াচ্ছে এই বাগান চত্বরে অনেক বাচ্চা ছেলে মেয়েরা খেলা করছে এদিক ওদিকে দৌড়ে দৌড়ে ছুটে ছুটে তাদের আনন্দ দেখতে দেখতে দুপা হাঁটতেই চোখে পড়ল জলের ফোয়ারার দিকে মায়াপুর মন্দির চত্বরটা এতটাই বড় ছিল যে একদিনে হয়তো গোটাটা ঘুরে দেখা যাবে না কোথাও না কোথাও বাদ পড়েই থাকবে তাই এর আগে আমি যতবার মায়াপুর এসেছিলাম মোটামুটি দেখতে পারলেও এই ফাউন্টেন বা এই জব মন্দিরটা দেখতে পাইনি আসলে এই ফোয়ারা পাঁচ মিনিট অন্তর অন্তর করে চলছে আবার বন্ধ হচ্ছে কত মানুষ এসে ছবি তুলছে বা জলের মধ্যে হাত ডুবিয়ে খেলা করছে উত্তেজনার বসে কাছে গিয়ে দেখলাম তার মধ্যে কি মাছ ছাড়া আছে নাকি আসলেই সেখানে মাছ ছাড়া নেই এই ফোয়ারা যখন দেখা হয়ে গেল তখন ঢুকলাম জব মন্দিরে অনেক বড় জায়গা নিয়ে সবুজ ঘাসে বিস্তৃত গোল করে বাঁধা এই মন্দির মন্দিরে প্রবেশের আগে জুতো খুলে নিয়ে প্রবেশ করলাম সামনে খালি পায়ে সবুজ ঘাসের মধ্যে হাঁটতে যে কি ভালো লাগে যারা হেঁটেছে একমাত্র তারাই বুঝতে পারবে শরীরচর্চার জন্য কিন্তু সবুজ ঘাসে হাঁটা খুব উপকারী মন্দির চত্বরের সামনে যখন গেলাম দেখলাম মেঝেতে গোল গোল করে রাখা স্লিপারগুলো রয়েছে এখন বলে রাখি এই মন্দিরের নাম জব মন্দির হবার কারণ পায়ের তলায় যে স্লিপারগুলো আছে এই স্লিপারগুলোর মধ্যে দাঁড়িয়ে ভগবানের নাম জব করতে করতে সামনে এগোতে হয় সেই কারণে এই মন্দিরের নাম হয়েছে জব মন্দির কারণ এর মধ্যে দাঁড়িয়ে জব করতে হয় যে কোনো সময় এখানে এসে জব করা যেতে পারে তাই পুরোটা আমার বন্ধু আর আমি মিলে একবার রাউন্ড মেনে নিলাম অনেক বাচ্চারা তো খেলার ভঙ্গিতে গোল ঘুরে নিচ্ছে যাই হোক এইভাবেই দর্শন করলাম জব মন্দির মায়াপুরের তোমাদের কেমন লাগলো এই মন্দিরের কাহিনী ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক শেয়ার কমেন্ট করে পাশে থেকো যাতে এই রকম ভিডিও তোমাদের সাথে প্রতিনিয়ত ছেড়ে থাকতে পারি ততক্ষণ তোমরা ভালো থাকো সুস্থ থাকো দেখা হচ্ছে পরের ভিডিওই আজকের জন্যে বাই